गुड मॉर्निंग फ्रॉम कोलकाता कोलकाता न्यू टाउन। ठीक है, तो आज के न्यू टाउन थे आो एक नतून ब्लॉग शूट करते चले। नतून ब्लॉग माने एक्चुअली तुम्हारे संगे हमें आलदा आलदा वीडियोते शेयर करतुन इनफोसिस कैम्पास तर संगे नतून जो आई टी सी इनफोटेकर जो कैम्पास सेगुलर सम्बन्धे एक्सपिरियंस वीडियो शेयर कर। आज के सेटार ही मैं इनफोसिस थक आई टी सी इनफोटेक थको तर संगे उइप्रो को काज शुरू होना एखो पर्त सेटार ही से तीनटे एक्सपिरियंस एक संगे तुम्हारे संगे शेयर करब आज के भिडियोर माध्यम। ठीक है, तो तरह भिडियो स्टार्ट कर लम तुम्हारा देखे बुझते ही पाले न्यू टाउन भिडियो स्टार्ट कर लम एकदम विश्वबांगला छड़िए एस जस्ट। ठीक है, तो बेसिकाली भिडियोगो शूट करें एखान स्टार्ट कर थी कारण एर अन्य जगह को जगह भिडियो शुरू कर लेना जिनिसटा अनेक लेंदी है अनेक लंग है से एखान भिडियो स्टार्ट कराई बेटार है। तो एकदम स्ट्रेट सिगनल सिगनल के स्ट्रेट नहीं चले एलम कारण बाँदी चले गो तो, कारण बाँदी चले गो तो चले जा डीएलएफ टू आज इकोस्पेस आज मानिकेश रोना एवरीथिंग टी सी एस गीतांजलि बाट हमारो तो डेस्टिनेशन वहीगुलो नए जेहतु हमें स्ट्रेट नहीं निल स्ट्रेट नहीं आबारों जब हाथीशालार दिखे से आज के हाथीशाला पर्त जावर हाथीशालार दिखे जावर भिडियो एखान स्टार्ट कर लम आो एक बार। तो आज के शनिवार रास्ता एक फाँका थकब और एम न्याचारे यदि रास्तार फाट फाँकई थे एकदम पुरोपुर यूनिटेक गेट टूर पर किछु बिल्डिंगस रही है एस एन जी यूनिवर्सिटी रही है तपर ओदी के मल रही है एकटो वो मलर पर रास्ताघाट पुरो फाँका बला जो पे। ठीक है, तो चलो भिडियो तुम्हारा पुरोटा देखो भिडियो पुरोटा एनजय करो जो भिडियो भलो लेगे थे तेल अवश्य लाइक शेयर एंड सबसक्राइब और जो चैनल नतून हो चैनल के अवश्य सबसक्राइब कर रेखो सबसक्राइब कर समय बेल आइकन अवश्य दाबिए रेखो जैसे हमें भिडियो दिले नोटिफिकेशन संगे संगे तुम्हारे आसे और तुम्हारा भिडियो जरा देखो अवश्य हमें रिक्वेस्ट करब तुम्हारे प्रत्येके तुम्हारा भिडियो एक चैनल एक सबसक्राइब कर रेखो ताकि तुम्हारा समस्त रकम भिडियो नोटिफिकेशन पे थको जो भिडियोज नोटिफिकेशन पे सेटा जो भिडियो क्या हमारे चैने जमन इनफोसिस भिडियो दिए आई टी सी भिडियो दिए जगह तुम्हारा अने के खूब पसंद कर संगे हमारे भिडियोते फिनटे खबर भिडियो रही है क्यों विश्व बांगलार ओखने जे एटा होच्छे मैं गवर्नमेंट वेस्ट बेंगल गवर्नमेंट जो एक हाब सेटार भिडियो हमारे भिडियो अवश्य करब अवश्य आनब सेटारों भिडियो तो आसबे चैनेले सबकिछुर एक्सपिरियंस शेयर करार जोन्नो सबकिछुर एक्सपिरियंस सबकिछुर भिडियो नोटिफिकेशन पावार जोन्नो तुम्हारा चैनलटिके अवश्य सबसक्राइब कर रेखो। तो बोलते बोलते चले एलम एटा होच्छे यूएम यूनिवर्सिटी यूएम कॉलेज और सेंट जेवियर्स पेले चले एलम सेंट जेवियर्स तो देखानो हलो ना और एदिके होच्छे मल रयेछे एखाने ए मलटा खूब भालो एखाने रिलायंस डिजिटल रयेछे केएफसी रयेछे फूड पांडा प्लाजा एखाने बड़ो बड़ो आकाश छोआ बिल्डिंग एकदम पुरोपुरी आकाश छुए गेछे बिल्डिंगगुलो बोलते गेले हाँ सामने होच्छे कारिगरी भवन डान दिके यही हे बाँदी के सब बड़ो बड़ो कमप्लेक्सर बिल्डिंग आईआईटी खड़गपुर रिसार्च पार्क डान दिखे बसटा हे के बी टुएल्व के बी टोटी टू जमिरगाछी कलकाता तो ये बाँ दिखे चले गल एदी के मे बी सापुरजी बस स्टैंड एखान सापुरजी बसगुलो आसे सापुरजी बस स्टैंड तो ओदिगे को एक दिन जावार चेष्टा करब आज के ना आज के भिडियो शेयर करब से शेयर करब तुम्हारे संगे। तो एखान जानी ना कीरकम भिउ आस तुम्हारे क्योंकि हमें एक छोटो भिउ पासी जो हे आई टी सी इनफोटेक एक छोटो भिउ हमें एखान पासी अलरेडी तो दूरे आई टी सी इनफोटेक भिउटा देखा जाच्छे ओ दूरे टॉप क्लास भिउ आई टी सी इनफोटेक बिल्डिंग एत सुंदर ना हमारे खूब भारत लगे मैं एत सुंदर भाई बिल्डिंग बनिए जान मन हो एक
মানে ওয়েতে, ওয়ে মানে কি প্রথমে বড়, তারপরে একটু ছোট, তারপরে আরেকটু ছোট, তারপরে একদম ছোট, আর লাস্টে তার নিচে আর একটা আলাদা করে ছোট বিল্ডিং, ছোট একটা আলাদা করে শেপ করেছে। খুব ভালো করেছে, খুব ভালো। এটা স্টার্টিং বা ইনফোসিসের স্টার্টিং সম্বন্ধে আমি কিছু বলবো না, কারণ আমার কোনো আইডিয়া নেই ইনফোসিস বা এগুলো স্টার্টিং কবে হয়েছে বা কবে হবে। হ্যাঁ, যদি হয়ে গিয়েও থাকে, ঠিক আছে, হয়তো হয়ে গিয়ে হয়ে গেছে অলরেডি বা হয়ে গিয়ে রানিং হয়ে গেছে, তো সে আমি যদি না জানি সেটা কমেন্ট করে কোনো লাভ নেই। তো এই হচ্ছে আইটিসি ইনফোটেকের বিল্ডিংয়ের একটা ছোট্ট ভিউ, এই পার থেকে দেখাচ্ছি আমি, ওপার থেকে ভালোভাবে তোমার সঙ্গে শেয়ার করবো ভিউটা। এটা হচ্ছে সেপ্টেম্বর মাসে 2024 সেপ্টেম্বর মাসের আপডেট, যেটা আমি তোমার সঙ্গে শেয়ার করছি। আইটিসি ইনফোটেক আর ইনফোসিস বিল্ডিংয়ের দুটোরই কমপ্লিট আপডেট একটা শেয়ার করব। জাস্ট বা আমি বাইরে থেকে শেয়ার করব যে দুটো বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে কি না, পুরোপুরি দুটো বিল্ডিংয়ের ইনফ্রাস্ট্রাকচার পুরোপুরি রেডি কি না, বিল্ডিংগুলো রানিং হচ্ছে কি না, এইগুলো শেয়ার করার চেষ্টা করব। কিন্তু আমি জানি না সেই ইনফরমেশন আমি পুরোপুরি শেয়ার করতে পারবো কি না। এই হচ্ছে ইনফোসিসের বিল্ডিং, ওই থেকে আসার সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আর বেশি যাব না, এখান থেকেই গাড়িটা ঘুরিয়ে নেব। ওইদিকে হচ্ছে হাতিশালা, এই হাতিশালা দিয়ে যখন কোনো ভিডিও বানাবো, যখন হাতিশালা দিয়ে আসবো তখন ভিডিও বানাবো। এই হচ্ছে ইনফোসিসের বিল্ডিং, আমি আস্তে আস্তে গাড়িটা চালাবো যাতে পুরো ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। সেখানে ইনফোসিস লেখাটা রয়েছে, আর এই হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। ও খুব সুন্দর, খুব সুন্দর, মানে এত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার রেডি করেছে না এখানে ইনফোসিস, জাস্ট বিউটিফুল। ইনফোসিস এই পার থেকে একটা ছোট্ট ভিউ তোমার সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। পেছন দিকে আরও আছে, এদিক দিয়ে পুরোপুরি ভিউটা নিতে পারলে খুব ভালো হতো, এখান দিয়ে গিয়ে পুরোপুরি ভিউটা নিতে পারলে খুব ভালো হতো। একটা সাইড ভিউ আমি নেওয়ার চেষ্টা করব। এখান থেকে নিয়ে বাঁ দিকে হচ্ছে ফ্রন্ট ভিউ, এই হচ্ছে ফ্রন্ট ভিউ। আজকে এখানটা নিলাম কারণ একটা টপ ক্লাস ভিউ তোমার সঙ্গে শেয়ার করবো বলে। এই হচ্ছে ভিউ, ইনফোসিস বিল্ডিংয়ের উপরে কিন্তু রিপিটার লাগানো রয়েছে নেটওয়ার্কে, যাতে কোনো সমস্যা বা প্রবলেম না হয়। ও টপ ক্লাস, জাস্ট টপ ক্লাস, এক্সিলেন্ট। এত ক্লোজ দিয়ে এই প্রথম ভিডিও করার চেষ্টা করলাম। এই হচ্ছে আর একটা গেট, খুব সুন্দর। এই হচ্ছে ওই দিকে হচ্ছে, বাঁ দিকে হচ্ছে আইটিসি ইনফোটেক, আর এই ডান দিকে হচ্ছে ইনফোসিস। আইটিসি ইনফোটেক, ইনফোসিস, আইটিসি ইনফোটেক, ইনফোসিস, বিউটিফুল, টপ ক্লাস। এই ভিউ, এই ভিউ, এই ভিউ, এক টপ ক্লাস। এখানটা দাঁড়িয়ে পড়ি একটু, ভিডিওটা করি একটুখানি। এই হচ্ছে ভিউ, এই লেখা রয়েছে এখানে ইনফোসিস। চলো তোমার সঙ্গে শেয়ার করে দিলাম। আজকে তো পুরো স্যাটারডে রয়েছে, হয়তো অফিস বন্ধ রয়েছে, সেই জন্য সেইভাবেও কিছু দেখাতে পারবো না বা পারলাম না। আইটিসি ইনফোটেক, ওই দূরে আইটিসি ইনফোটেক,
একটা আইটি হাব, যেমন ইউএসও বিল্ডিং, আইটি হাব, এখানে বিভিন্ন ডেটা সেন্টার থেকে শুরু করে অনেক রকম ইন্ডাস্ট্রি রেডি হতে পারে। এগুলো ডিপেন্ডেন্সিও আছে, বিভিন্ন হতে পারে। এই হচ্ছে আইটিসি ইনফোটেকের হাব, যেটা খুব সুন্দর করেছে, খুব সুন্দর। টপ ক্লাস, খুব সুন্দর বিল্ডিংটা লাগছে না দেখতে, জাস্ট মনটা ভরে যাচ্ছে, খুব সুন্দর। যে যাই হোক, আইটি ইনফোটেক, ইনফোসিস, দেখে দেখি উইপ্রোর কোনো কাজ শুরু হয়েছে, মেবি হয়তো কিছু হয়নি, উইপ্রোর কাজ কিছু শুরু, উইপ্রোর এখনও সেরকম কিছু কাজ শুরু হয়নি, হয়তো ভিতে ভিত গাঁথুনি কিছু কাজ চলছে সেরকমভাবে, যেগুলো এখান থেকে দৃশ্যমান নয়। ওখানে কোনো একটা সেট তো হয়েছে, হয়তো মানে ওয়ার্কিং প্রোগ্রেস বা ওয়ার্কিং ইনফোসিস রেডি জন্যই সেটা তৈরি হয়েছে, এখনও পর্যন্ত কোনো আপডেট নেই যে ওখানে কোনো বিল্ডিংয়ে ইনফোসিস রেডি হয়েছে। তো চলো তোমার সঙ্গে শেয়ার করে দিলাম ইনফোসিস আর আইটিসি ইনফোটেকের একটা লেটেস্ট আপডেট। এখন 2024 সেপ্টেম্বর মাস পর্যন্ত আইটিসি ইনফোটেক আর ইনফোসিসের লেটেস্ট আপডেট কী রয়েছে সেটা শেয়ার করে দিলাম। তাহলে আমি অনুরোধ করবো, যদি কেউ ভিডিও এমন থেকে থাকে আমার ভিডিওতে, যে যারা আইটিস ইনপোর্টে বা ইনফোসিস সম্বন্ধে জানে বা ইনফরমেশান রাখে, তাদেরকে বলবো একটু শেয়ার করার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা এখানে শেষ করে দেবো, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, চ্যানেল সাবস্ক্রাইব, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই দাবিয়ে রেখো, যাতে আমি যখন কোনো ভিডিও দেবো তাই এখানে নোটিফিকেশন তোমাকে দেবো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। থ্যাংক ইউ সো মাচ।